আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা মায়েদের জীবনটা খুবই বিজি লাইফ। সকালে যখন ফজরের নামাজটা শেষ করে আমাদের বিজি লাইফ শুরু হয়ে যায়। নাস্তা, দুপুরের খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা, সংসার সামলানো, সব কিছু নিয়ে আমাদের সংসারটা। আর যখনই আমি সময় পাই আমি আমার বাগানটা একবার না হয় দেখি। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার বেগুন গাছে 3G কাটিং করলাম। এগুলোর বয়স প্রায় 30 থেকে 45 দিন হবে সামথিং। এখন আমি এগুলার 3G কাটিং করব। এই যে দেখেন একটা শাখাটা, এই শাখাটা আমি ভেঙে দিব। ভেঙে দিলেই দেখবেন কয়েকদিন পর অনেক শাখা প্রশাখা গজাচ্ছে এবং এভাবে কেটে দিলে অনেক ফুল ফল ফসল হয়। আমার বাগানটা দেখে কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। এই সেম ওয়েতে আমি একটা ঢেঁড়স গাছেরও করেছিলাম। দেখেন কি সুন্দর প্রশাখা বের হয়েছে। এখন আমি একটা নাগামরিচের গাছেরও সেম করেছি এবং এর আগে আরেকটি করে রেখেছিলাম। দেখুন কি সুন্দর প্রশাখা বের হয়েছে। এভাবে করে দিলে অনেক ফুল ফল হয়। আর যখনই আমার এই গাছগুলোকে দেখি আমার মনটা ভরে যায়। আমার মন খারাপ থাকলে মনটা ভালো হয়ে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।